আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাট এই ভিডিওটি আসলে নতুন কিছু না, বাট আগে যে ভিডিওটা করেছিলাম ওইটা তো কিছু হালকা মিস্টেক ছিল। সেই মিস্টেকগুলো এখানে সলভ করেছি এবং আপনাদের বাজেট যেন সুন্দরভাবে আরও সুন্দরভাবে একটা পিসি তৈরি হয়, সেই বাজেটটাতে আমি ফোকাস করে একটু আপগ্রেড করে একটু সুন্দরভাবে পিসিটা আরও সুন্দর করে তৈরি করেছি। আপনারা ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। প্রথমে যদি আসা যাক এর সিপিইউ, তো সিপিইউর ক্ষেত্রে আমি আগে যে সিপিইউটা চুজ করেছিলাম সেটাই এবারও চুজ করছি, AMD Ryzen 5 3600, যেটার বেস ক্লক হচ্ছে 3.6 গিগার্স এবং বুস্ট ক্লক হচ্ছে 4.2 গিগার্স। আর এটা হচ্ছে মাল্টিকোর সাপোর্টেড, কারণ এটা হচ্ছে 6টা কোর আছে, 12টা থ্রেড। আর এটার বর্তমান প্রাইস আছে 18,000 টাকা। তারপর যদি আসি এর মাদারবোর্ড সেকশনে, তো মাদারবোর্ড আগে যে ভিডিওটা চুজ করেছিলাম সেটা হচ্ছিল অনেক এক্সপেন্সিভ। তো এইবারের এই ভিডিওটাতে আমি যে মাদারবোর্ডটি চুজ করেছি সেটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি। আর আমি যে মাদারবোর্ডটি চুজ করতে যাচ্ছি সেটা হচ্ছে MSI কোম্পানি, মডেলটা হচ্ছে MSI X470 গেমিং প্লাস ম্যাক্স RGB M4 মাদারবোর্ড, যেটার বর্তমান বাজার মূল্য আমি যে দেখলাম 12,750 টাকা। এরপর আসা যাক র্যাম সেকশনে। তো র্যামের ক্ষেত্রেও আমি আগের ভিডিওতে যেটা চুজ করেছিলাম সেটাই আছে, কর্সার ভেগিয়েন্স 8GB প্রো, এই 8GB মানে ইন টোটাল আমার 16GB র্যাম, যেটার দুইটা একসাথে ইন টোটাল প্রাইস হচ্ছে 10,000 টাকা। তারপর যদি আসা যায় এর স্টোরেজ সেকশনে, তো স্টোরেজ সেকশনে এবারেও আমি SSD হার্ড ডিস্ক দুটোটাই নিব। তো SSD হিসেবে আমি যা নিচ্ছি সেটা হচ্ছে স্যামসাং 970 ইভো প্লাস NVMe M.2 250GB SSD, যেটার বর্তমান বাজার মূল্য 6,800 টাকা। তারপর যদি আসি হার্ড ডিস্ক হিসেবে আমি চুজ করেছি সিগেট ব্যারাকুডা 1TB হার্ড ড্রাইভ, যেটার বর্তমান বাজার দর 3,800 টাকা। তারপর যদি আসি এই গ্রাফিক্স কার্ডের সেকশনে, তো গ্রাফিক্স হিসেবে আমি চুজ করেছি এবার কালারফুলের গ্রাফিক্স কার্ড, যেটা হচ্ছে মডেল কালারফুল iGame GeForce GTX 1660 Ti আলট্রা 6GB V গ্রাফিক্স কার্ড, যেটার বর্তমান বাজার মূল্য 27,500 মতো। আর এটি একটি DDR6 র্যাম, বাট এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা PCI Express 3 4 না এটাতে। আর আপনারা চাইলে বলতে পারেন এটা কি সুবিধা, কারণ এটাতে ফ্যান দেওয়া আছে 3টা, যেটা 8GB। আর এইটা বলতে গেলে যে পাওয়ারফুল আরও যে গ্রাফিক্স কার্ড আছে ওটার মতোই, কারণ এটা TI ভার্সন, নর্মাল 1660 না, এটা 1660 TI। আর যদি আপনারা মনে করেন যে না আপনারা ব্র্যান্ডের মাঝেই থাকবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আছে MSI GeForce GTX 1660 সুপার ভেন্টাস এক্সএস ওভারক্লক 6GB ভার্সন, সেটার প্রাইস হবে 28,200। তো ওটার তুলনায় কিন্তু এটার প্রাইসটাও একটু বেড়ে যাবে, সেক্ষেত্রে বাজেটও চেঞ্জ আসবে। তারপর যদি আসি পাওয়ার সাপ্লাই ইউনিটে, তো পাওয়ার সাপ্লাই ইউনিটটা হিসেবে এবার আমি চুজ করেছি থার্মালটেকে, যেটা আমি নিয়েছি থার্মালটেক স্মার্ট RGB 600 ওয়াট, যেটা নন মডিউলার, যেটার বর্তমান বাজার মূল্য 4,700। আর এটাতে RGB ফ্যান আছে, যার কারণে এটা গেমিং কেসিং হিসেবে যদি আপনি নেন কোনো গেমিং কেসিংগুলো, তো এটার মধ্যে এই ফ্যানটা যদি আপনি ফিট করেন অনেক সুন্দর দেখাবে। তারপর চলে আসি এই ভিডিওর সবচেয়ে লাস্ট সেকশন, যেটা হচ্ছে কেসিং। আর কেসিং হিসেবে আমি এবার চুজ করছি MSIয়ের একটি কেসিং, যেটা হচ্ছে MSI ম্যাগ ভ্যাম্পিরিক 010M টেম্পার্ড গ্লাস সাইড উইন্ডো। এটার বাজার মূল্য হচ্ছে 5,500 টাকা। আপনার যেহেতু এটা একটা MSIয়ের একটি পিসি রেডি করেছেন, তো MSIয়ের যদি একটা কেসিং হয়, এটা দেখতে পরিপূর্ণ একটা ব্র্যান্ড পিসির মতোই দেখাবে। মানুষকে বলতেও পারবেন যে এটা একটা ব্র্যান্ড পিসির মতোই, কারণ এটা পুরোটাই MSI হয়ে গেল, তাহলে কেসিংও হয়ে গেল, গ্রাফিক্স কার্ড বা আপনার মাদারবোর্ড
সবই হলো MSI। তো কেসিংটাও যদি MSI নেন তাহলে আপনার ভালো লাগবে জিনিসটা দেখতে। আর যদি আপনি মনে করেন যে না আপনি স্ট্যান্ডার্ড টাইপের কিছু নেবেন, ওরকম কিছু নেবেন না, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন কর্সার কার্বিড সিরিজ 175R ব্ল্যাক RGB মিড টাওয়ার, যেটার বাজার মূল্য হচ্ছে 4000। আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা হলো RGB সাপোর্টেড একটি কেসিং। তো আপনার সাইড যে উইন্ডোটাও অনেক সুন্দর, আর এটার মধ্যে সুন্দরভাবে এই পুরো পিসিটা সেটিং করে ফেলতে পারবেন। তো ইন টোটাল আমার যেই বাজেট প্রাইসটা ছিল সেই বাজেট প্রাইসের মধ্যে কিন্তু আমার পিসিটা বিল্ড হয়ে গেছে। তো আজকের যে এই ভিডিওটার ইন টোটাল প্রাইস করলে কিন্তু আমার ইন টোটাল বিল চলে আসে 89,000। আগের ভিডিওটাও ছিল 88,000-এর মতো, বাট এটা আপনি ফার্স্টের ভিডিওতে বলেছি, এখনের ভিডিওতে বলছি, আপনারা চাইলে এটা আরও কমেও তৈরি করে ফেলতে পারবেন। কারণ বিভিন্ন দোকানে যখন যাবেন তখন তাদের সাথে একটু যেই কম্পোনেন্টসগুলো আছে এগুলোর থেকে প্রাইস একটু দরদাম করলে দেখবেন যে কিছু দাম কমে আসবে, তখন দেখা যাবে 85 থেকে 86-এর মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দিবেন, আর যা পরবর্তীতে যেই ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে দিয়ে দেন। আর এই তো আজকে এই পর্যন্তই। আই এম সাইনিং আউট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।